জীবন গাড়ি এইলো বেলুন ডালো তাড়াতাড়ি ফুলো তাড়াতাড়ি সবাই নাই তাড়াতাড়ি এই মায়ের নামটাছে তাড়াতাড়ি মায়ের নামবো আর ফাটাবি ঠিক আছে ফাটা আপনার আঙ্গুলটা কি সত্যি পচে যাবে আমার এই পবিত্র কোরআনকে? একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করলে কমেন্টে বলেন আমি ব্যাগ দিয়ে আসবো ইনশাল্লাহ। ওরে রে জীবন তুই আর আমি মিলে আজকে গাড়িটা খাইয়া দিলাম। ওরে রে এই যাবো গাড়ি